আরে দাদা, আমার লাগে একটা বেরিয়েন বা, আর তুমি 10টা খাইয়ে বা দিকে। আর আম্মু কি কথা কইবে রামনে, কই তোমার বাড়ি থেকে হক জাদা আছে বাবা? হাই ছত, তুই আবার আমি দুদিন থাকবো বাবা, এই দাম কাঁচা পাহে নাই আমি বাবা, তুই আর একটা দিন থাক। আমি আইছি কাল নাই বেড়া লাগ বাহাদুরে পোলাই দি গান্ধি আইসো রাখ দি বেড়া ওই লাল গায় লঙ্গিতে খুললি লাগছে কা হয় আবার আসে এদিক ফের আলাগ পরে কথা কবি এমন খারা খারাইছি পোলা বাহে জোরামের মাই রয়েছে রে মের আমু কান্দে না কান্দে না বাজে কাটা করছো কাটা ঘুম করছো কাটা গালে হাই আমি কয়ের ভাত খাই আমার ঘরে আমার মাই আল্লাহ দেড়শার চাউলের ভাত খাই প্রতি অক্টে ওই মেয়ামুর নাম খাইয়ে লইয়ে আর আমার মাই একবার শেষ হয়ে গেছে। হ্যাঁ তুমি নেজ দেনে শেষ হয়ে যাও, তোমার মাইয়ের নেজ দেনে শেষ হয়ে যায়। আমি যাও, তোমার দাদা কাম করতে গেছে, যাও ওই বেশ ওই দেখ ওই ইট মিট আউলেন না এই গুছা যা, ওই বেলা রে তা যা তো দাদা দর যা, যা এই মধ্যে যা ঘর মধ্যে যা, দাদা দর গো বাপটা হইছে জরা আমার বানার মাইদার বানাইছে রে আমার আর দশটা টাহা দিয়েন পাক টাহা না এখন কুটুঙ্গির কথা কইছ না ঘর লই যা, দশটা টাহা আছে এবারে খাও মোটো পাগলাম ধরবি না বয়ন বো খারাই দিছু গা যাও গুল যা। ওই দাদুর একটা সুমা দিও, তোমারে মজা দেবে না আর টাহা দেবে আমি দশটা দেবে না। এ খাইছো খাইছো কিছু মানে খাইছো না খাও না খা খাইনি না খাইয়ে থাক পিয়ে নে ওই দাও না বাহে পাগলাম হর কিরে মের 12টা পর্যন্ত ঘুমাই লাগ বাদর ভোলা কাম হরতে গেলে কাম হরে না না খাইয়ে মরবি নে দেখ মন খাওয়া কেটা বেড়ি দিলাম মার দিয়ে পিড়ি গিয়ে আর আর কইছি বার তেল মরে খালি পাড়ার নান খাড়ায় ভাত খাই না যার আনে মাই গরে দেয় সিদ দিয়ে আর বাহের বাড়ি থাকবে আর ইট দিয়ে পিড়ি গিয়ে আর না আসি না সেলাম ফাড়া গিয়ে আরে লাগে হলে জুতা দিয়ে পিড়ি মাথা ফাড়া গিয়ে এবার তার থাকমই না আমার এই ছাগল আর নাগিয়ে নিয়ে চলি দিতাম গেলে যাইবে না গেলে আর বাহের বাড়িও থাকবে। হ্যাঁ কি একটা আসতাম সামনে আসছে প্রতি অক্টে মাল লন্ডন খাড়ায় জামাই থাকবো জামাই নিয়ে তিন দিন বেড়াই যাবো খামু লমু ঘুমামু আবার যাইয়ে বাড়তে যাইয়ে আব্বার দার থাকি। হ্যাঁ না ওই এন থাকবে আরো ও যে না থাকবে এনে মোর থা লাগবে মুই একটা গঙ্গা একটা ঝামেলা বাতাইছে। হ্যাঁ আঙ্গুলো ধরে টান দে পারবেন না তা খাইবেন খেয়ে দিলে ওদের খাইতেছে দেন না আমার বাহে কামরে কামরা হলে ভাত জোটে কপালে জোটবে না টান ভালোরে টান পারবে না কথা হন হাই ছত তুই এই ভালো হইস বাহের না রইস নে
কই আম্মে আবার মেলারছেন কই এটু স্যার দোয়ানে যাইয়া চা খাইতে যাই হইয়া তাই দান এ খাইলই হলাইয়েন আম্মে না আনতে ওই অন্য জামাইটা আমার হইতে তাহলে আর আমার এই দুর্ভোগটা থাকতো না দুর্ভোগ থাকতো না আমার লাগে এবির বিদ্যার্থে যাই আনা পাঞ্জামি আমার লাগে লইয়া মন সুন্দর দেখিয়া হাই লইয়াইয়েন এই একটা দিয়েছেন শার্ট কি সুন্দর একটা ডয়ার শার্ট হ্যাঁ আমি পরি আর নিজের দিকে তাকাই নিজেরই ভালো লাগে আর আড্ডায় দেশে কি সইতে মাই জানতাই যান লাই লাই হালাইয়ে নেবার আরে যা ঘর যা নামবে ঘরে যা যাইয়া ওই পান লইয়ে হ হালে যা মোটে ধরে না ওই গুছাই টুছাই ওই ভালো রে যান যারা ছোয়া লাগাই দেয় ঠিক করে থুইও আবার আলো তেলই ছুইও না এক কান দেন দুই ফুট ভালো লাগে না কে দেয় ও কি তোর তোর দাদা টাহা দেয় নাই দেয় নাই তা তা তোর দাদার ওই আঙ্গুল টান নিজেই দেখলাম দেয় নাই কয়টা নেবা তোমার আব্বার লাগে একটা বিরিয়ানি নো আর তুমি দশটা খাইয়ে বা হ্যাঁ আসে না তাই আরে আল্লাহ গঙ্গাটা সরম পাইছে দাদা দাদা আমার লাগে একটা বেরিয়েন বা আর তুমি দশটা খাইয়ে বা দিকে আর আম্মু ঠান্ডা লাগিয়ে তো তো কাম করবে খেডা তাই তো খাওয়াইবে খেডা হ্যাঁ দাদা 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 হল যা দৌড় দে দৌড় দে দৌড় দে আরে যা মাথার এগুলো হরিস না একাল দিম কোলে একদম একদম কাঙ্কন ফাড়াই দিম গঙ্গাটা পা কথা কইলে হন না যা স্যার মান নান খামি দে এই বেরতে থাই তোর মা কই যাই দেখ রান্দে মনে হয় কুলে চুল হয়ে দেখ চুল হয়ে দেশে মনে হয় যাই দেখ তোর দাদা যা খাইছে আমার মাই ঈদ করলাক যে ঠান্ডা ও জামাই মিয়া একটু আইলে একটু ভালো হইছে না এখন আইলে একটু বেশি ভালো হবে এত কথা কয় লাগে দুহুরের রোদের কালে কিছু কইতেও ভাই না আর মারা যায় নয় যা থাকতে তো একটা কথাবার্তা হইছে এই ঠান্ডার মধ্যে এই মনে চায় তাল আরে মিয়া একটু আইস একটু হালে আবার কথা শেষ হয়ে গেলে এবার আই কি কি কথা কইবে রামনে কোন তোমার বাড়িতে কি হক জাদা আছে বাবা কি করে এরা তো আমরা বাড়তে যাইয়েই করতে আরতে না তো মরে খালা তুরিয়া এ দুরান আমরা কোন দরকার আলে কোন পান খাইতেই রে বাবা হেল লিগে তোমার একটু কইছি আর তুমি যে বমু আমরা তালই আমরা কোন কাম হলেন ঠান্ডা মধ্যে কোন কোন মোর বাড়তে আর কোনো কিছু না এই গামছা আবার দাঁড়ে আমি কাম এটা কোনো কাম না তাহলে আপনি কাম হলেন মুরব্বী মানু আপনার ফোয়ারা ধরে গঙ্গা আমরা হয়েছেন একটা গঙ্গা আপনার কাজ হুতো গঙ্গা কইলে ভুল আমি আপনার কাজ বড় গঙ্গা আমি আপনার পুত্র
উত্তর দেখেই তো তোমার আমি কইছি কথাটা, আর ডাক দিয়ে কওয়ার যায় কথাই না। কও তুমি মিয়া গঙ্গা সঙ্গে আর তালই বলাই ভুলছি আর তালই বলাই শুনো, আমরা পোয়াটা গঙ্গা আর আমরা হইছেন বড় গঙ্গা, আর কোনো কথা নাই আমার, এর মধ্যে দিয়ে ঠান্ডার মধ্যে দিয়ে আমার নাম আইছে রোদ নয় এত মিডিয়া। হ্যাঁ কি সুন্দর মিটের মতো লাগে, হ্যাঁ ভালোই লাগে। বাবা কিছু কাজ ধরবি কি তুই আবার এখন বল খেলবো গুরু গেলে বল খেলে বল খেলবো তুমি বল খেলতে পারি না আইসে আইসে একটা কথা লই আইসে বল খেলে দাও উনি বল খেলবে আমি বাজি একালে এমন জ্বালায় বাজি এই গাড়ি দিলে আর থামান জানাই যা ধর লইয়ে যা এই বলটা কিনলে এবার যা খেলার খেয়াল যা উনি বাবা আমাকে থ্যাংক ইউ বাবা থ্যাংক যাই কেছি যা থ্যাংক ইউ লইয়েছে পারে না ভালো রে বাংলা একটু কথা কইতে থ্যাংক ইউ লইয়েছে যা যা বলটা খেললে হলে আইস আস্তে যা পাশ আর খাবি আল্লাহ মা দেখছেন কথা নি ভুলি আমি একটা কাম কাজ করবো না আমার মাইয়ান দিয়ে দেন তুমি কি পারবা না আবার বাড়িবে আমি দেখছি না তোমার ওই বয়ার দেওয়া লাগবে না তুমি কাপড় ফেলছো তোর মারে তাড়াতাড়ি কাপড় ফেলতে আর আমি যাই আমি কই দিলাম হ্যাঁ আমি বউ খাই তিন দেখাই দেবো খামি দে তুই আর এক ফ্রিজ কত বাহির বাড়ি আবি তোর পিড়ি যে মনে করো যে এই জায়গায় মারি হলাম আমি হ্যাঁ মাঝে কর ঠান্ডা লাগবে মাই দিয়ে জিমে রামুরন না হান তোমার ভান্ডে আমার কোনো না সুখ হইবে না দাও এই দাও মাইরা মুদা দাও পারে না নিজে হাতে আবার একটা লই লইছে এটা ছাগল আছে ছাগল তুমি ছাগল আছে কিবেন আ তোর বাহির দেব ছাগল হ্যাঁ তোর বাহির দেব
আমার খাইছে তো খালি গালাই খেয়েছে আর ছাগল মাগল লইয়া তুই কে রা তোর হুমুন্দি কি বেল হুমুন্দি কি দেখি তোর কি বউ দেখছো বউ একদিন আসতে গেলে দিকেও না কেমন আছি আর বউ দেখছো লাগে ছাগল মাগল লই যাও মাতা কি হয়েছে রক্ত মাতা রক্ত কাম করাইছে আর বাহির বাইরে নিয়ে কাম তো বানাইছে বুঝি শুনলাম তো হাউরে বলে তোর মারে একসে না হৌরে মারে না হৌরে অত্যাচার করে মারার সে ঝামেলা ছাগলটা মতে দিয়ে ভরছে বাড়তে যাও খাওয়াবি কি বউ নাহলে ছাগল দিয়ে যা তুই যা তোর নজর খারাপ কেলকার বোর দিকে চাও যা ছাগল দিয়ে যা ছাগল তুই যা তুই যা তুই খেলে কেলকাল বোর আয় তা দিদি মন বউ বাকি যায় এ তোর হাত ধরে বাড়তে নিয়ে বাকি আর দিবি না এ বেসবি না বউ বেসবি না আমার একদম কাম করার কিছু নাই আমার একটা ধান তো হয়ে গেছে আস্তে আস্তে এবার খাইলে আবার যাবা আমার ধান পাকছে না ধান পাই না তোর মায় পাকছে ধান পাকছে ধান দেওয়া হয়েছে আল্লাহ দাইয়া সব উড়াইয়া ঘবা উড়াইয়া এইবারে আওনাইছি বউ লইয়া ছাগল তো ছাগল তো ভালো ভাই এককালে এইরকমই তো এইরকমই তো খাইলে শেষ করে ছাগলটা তো দেশে বুঝলেন আমার নাতির এবার ওই তুমি বুঝোই সংসারে কাম কি আর কিছু করতে আমার তারপরে জুম চল যে বেলো কাব্বা এই মর বউডারে খসরডারে বুঝাই টুজাই রাখবেন বুঝাই রাখবো মুই তুই যে নতুন জামা কাপড় দিছি একই ছাগলে খুড়ো বয়স বয়সে ছাগল আমার তো কিছু বান্ধা লাগবে যাই হোক একটা কথা সবাই কই যাই যে কেউ জীবনে গরজামাই থাকবেন না গরজামাই থাকলে হ্যার কোনো ইজ্জত থাকে না সম্মান থাকে না কামলো আর কি কামলোর তো একটু সম্মান আছে ধরেন দুই একক তো ভালো খাওয়ায় হ্যার সেও নিকৃষ্ট হয়ে যায় গরজামাই বুঝলেন হ্যাঁ ছাগল যা পিডিএম গুলো তোর মাই দিয়ে তোর মারে মারে তোমার ওবার তো ওই মারছে হ্যাঁ